কি করলে পাখিটা? আবার এখন আরাম করছে। কি করছি আমার বাড়িতে, কি করছি গো? এই শুধু কামড়াই। পাত পাত করলে দেবো কামড়ায়, পাত পাত করলে দেবো। দে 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 তা কামড় দি। শোনো, তুমি কি পান খাচ্ছো? পান পান খেয়েছো তো মুড়ির মতো এম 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 করছো। চুপ চুপ, তুই কি বুঝিস? তুমি একাই বোঝো না। এরম এরম করে দেবো মাথা, এরম এরম করে দেবো। 70টা পেঁচার মতো মাথা একা নরম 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 করতেই থাকে। বুড়ি কোথাকার। এই হলে ভাঙাচ্ছিস কেন? তোমার বয়স কত বুড়ি? এই বুড়ি, তোমার বয়স কত? কত বয়স তোমার? তোকে বলবো কেন? তুমি আমাকে বলবো না তো কারো বলবো? বয়স কত তোমার? বয়স কত? শুধু ঝগড়া করো, শুধু ঝগড়া করো। তুই ঝগড়াতে। তুমি ঝগড়াতে, তুমি ঝগড়াতে। এটা খুন্তি বানাই, তুমি ছুঁচ করে মারি দেবো। এই পাশেরটা এই পাশেরটা। এই ঝগড়াটে মহিলা, বুড়ি মহিলা, থুতুরে বুড়ি। সব তুই। আবার ঝগড়া করছে। বানাই